हेलो स्टूडेंट, ये वीडियो तो हमें देखो जो कन्स्टेबल जो 26 तारीख जो परीक्षा हलो तार मैथ और रिजनिंग क्वेश्चन गुलो प्रत्येक डिटेल्स देखो जो किभाबे होबे प्रत्येक क्वेश्चन डिटेल्स देखो जरा परीक्षा दिए तारा तो क्वेश्चन अवश्य मिलाबे और जरा परे बारे दिबे ताराओ देखे नाओ कि रकम मैथ और कि रकम रिजनिंग एसेछे। ठीक है, चलो हमारे प्रथम अंक देखो। हमारे दुए प्रथम अंक आज कि आछे जे कोनो आसल सरल सूदे 20 बछरे 3 गुण हच्छे ओ आसल एक ही सरल सूदर हारे कत बचरे द्विगुण हो मान अन्सार की चाहिए जे तीन गुण हे 20 बचरे तीन गुण है 20 बचरे अन्सार की चाहिए जे द्विगुण हो कत बचरे ये अन्सार चाहिए। जो हमारे अन्सार देखी डायरेक्ट हमारे अन्सार कत हो 10 बचर अन्सार हमारे क्यों 10 बचर कि भाव हमें तुम्हारे बोले दीची। देखो को टा जो तीन गुण है मन करो हमें 100 टाका बैंके जमा रखे तीन गुण हवा मैं कत टा हो गई हमारे 300 टाका हमें बैंके कत टा जमा रखी 100 टाका तीन गुण हुई कत हो 300 टाका तर मैं देखो 300 टाकार मध्य हमारे निजे 100 टाका जमा रखी और बैंक हमारे कत दिशे 200 टाका दिशे बैंक हमारे कत दिशे 200 टाका दिशे हमें निजे 100 टाका जमा रखी दूटा मिले कत हो 300 टाका तर मैं देखो जो को टा द्विगुण हो मैं द्विगुण मैं 200 टाका तर मैं 200 टाकार मध्य बैंक हमको 100 टाका दिवे और निजे हमारे 100 टाका थको तर मैं देखो बैंके 200 टाका बाढ़ी कत बचरे 20 बचरे सर 100 टाका कत बचर बाढ़ 10 बचरे बाढ़ हमारे अन्सार कत हो 10 अन्सार हमारे ऑप्शन ए क्लियर। चलो पर अंक हमारे देखो देखो पर एक रिजनिंग अंक आज हमें जो देखी कि देखो भलोक आगे देखार चेषा करो कि लिखा आज जे तीन एक और सत तीन एक और सत तीनटा संख्या पशापाशी थको एखे कि बोला जेखने सत मजखने थक और एक और तीन हे दोपाशे थको तेल हमारे देखो सत मिडिले थक सतर आगे कौन थक एक थको कि तीन थको पर एक थको कि तीन थको तेल ये सत जो देखिए सतर आगे कत है नये तमें ये सतट हमारे नहीं पर सत जो देखी सतट देखो एर आगे कत आज एक आज पर तीन आने सतटा ये गोल दिए दिल तपर सतटा सतट हमारे ये कारण एर आगे तीन आर आगे सत आई हमारे पर सत देखो ये सतट हमारे कारण एर आगे एक आर तीन आर सतट एर आगे पाँच आने सतट हमारे पर सतटा ये है पर सत आई तपर यह सतट जो देखी ये तम मैं हमारे अन्सार कत हो एक दूट तीनटा तेल हमारे अपशन कत हो अपशन बी हमारे अन्सार हो अपशन बी हमारे अन्सार हो अपशन बी तीन क्लियर। चलो पर देखो पर आज देखो देखो पर जो देखी पर हमारे मैथ कथाए सते आज एक विड़ाल पाँच लाभ जेते जे समय से समय एक कुकुर चार लाभ जाए मैं एक कुकुर पाँच लाभ जो जाए एक कुकुर चार लाभ से एक ही टाइमे जा किन्तु कि बोलेछे तीन लाभे विड़ाल कि बोलेछे कुकुरे तीन लाभ विड़ाले चार लाभेर समान तार माने कि कुकुरेर चार कुकुरेर कि बोलेछे तीन लाभ कुकुरेर कि बोलेछे कुकुरेर तीन लाभ समान विड़ालेर विड़ालेर चार लाभ ताहले आमरा एखाने देखबो जे एखाने कि बोलेछे विड़ाल पाँच लाभ दिच्छे विड़ाल पाँच लाभ दिए सेई टाइमे कुकुर क लाभ दिच्छे चार लाभ ताहले आमरा देखबो जे कुकुरेर चार लाभ समान विड़ालेर क लाभ आमरा देखबो तेल कत चार बीन इंटू चार तेल मैं कत पाची जो 16 बीन तेल अन्सार की चाहिए जो विड़ाल अनुपात कूकुर विड़ाले कत पेलम 16 अनुपात तीन और से टाइम देखो जो विड़ाल कत आज पाँच तेल अनुपात कर लेकिन क्यों 16 अनुपात 15 16 अनुपात 15 तेल अपशन कौन टा अपशन सी हमारे अन्सार अन्सार मैं क्यों अपशन सी क्लियर। चलो एरपर देखो जो क्वेश्चन देखो तुम्हारे अनेक क्योंकि सजा इससे मैंने आठ क्वेश्चन देखो एकदम सीम्पल तीन क्वेश्चन इससे जे कि इंडिया है पर क्वेश्चन जो देखी देखो हमारे मैथर क्वेश्चन ये कि नए देखो मैथ रिजनिंग क्वेश्चन खूब एक बस टाप आसे ना तुम्हारे सजा इससे देखो ये कि एक द्रव्य 1754 टाका बिक्री कर ले जे टाका लाभ है 1492 टाका बिक्री कर ले से परिमाण टाका क्षति है तो द्रव्यटर क्रय मूल्य कत मान कि 1794 टाका बिक्री कर ले जत टाका लाभ हे जो टाक लाभ है और 1492 टाका बिक्री कर ले टाकाय कि क्षति हे तमें ये अंकगल एक सजा नियम दुटाई योग हो कत छय योग कर ले कत हो चार होने योग कर ले कत सात चार एगारो एक बारो दुई तीन 32 दुई दिए भाग करो जो से अन्सार दुई दिए भाग कर ले कत 16 दुगुण 32 ये कत हो 43 23 तेल कत हो 16 23 हमारे कथा अपशन सी तेज एकदम सजा जिनिस एरक अंक थका मान दुटा के जोग कर दुई भाग कर दी अन्सार चले आसें क्लियर। चलो पर अंक मैं देखो देखो 10 अंक मैं कि बोली से जो कारो को प्रब्लेम थे नीचे तुम्हारा कमेंट करते पर देखो 10 अंक मैं कि बोली से जे लक्षण हमारे
15 কিলোমিটার পশ্চিমে গেল আমার বাড়ি থেকে, ধর আমার এখানে বাড়ি আছে, কি বলি সে বাড়ি থেকে 15 কিলোমিটার পশ্চিমে গেল, তাহলে বাড়ি থেকে পশ্চিমে গেল কত কিলোমিটার? 15 কিলোমিটার। তারপরে কি বলি সে, তারপর সে বাঁ দিকে ঘুরে 20 কিলোমিটার হাঁটলো, আবার বাঁ, এরপরে কি করেছে যে বাঁ দিকে ঘুরে ঘুরে, যদি আমরা দেখি যে বাঁ দিকে ঘুরে মানে এই পাশে এসছে, বাঁ দিকে ঘুরে কত কিলোমিটার গেছে? 20 কিলোমিটার, এই পাশে 20 কিলোমিটার গেছে। তারপরে আবার দেখো, তারপরে কি করেছে, তারপরে পূর্ব দিকে 25 কিলোমিটার, এদিকে আবার গেছে কত কিলোমিটার? 25 কিলোমিটার। তারপরে কি বলেছে, 25 কিলোমিটার, এবং শেষে বাঁ দিকে ঘুরে আবার 20 কিলোমিটার গেল, মানে আবার কি এইখানে বাঁ দিকে ঘুরে ঘুরে আবার সে 20 কিলোমিটার চলে গেল, মানে এই এটাও 20 আর এটাও 20, মানে কি একই, এখন সে একই লাইনে আছে। এখন অ্যান্সার কি গেছে যে বর্তমানে লক্ষণ আমার বাড়ি থেকে কত দূরে রয়েছে, তাহলে আমার বাড়ি থেকে দেখো যদি আমি দেখি এই যে 15 কিলোমিটার গেছিল, আর এই যে কতটা কিলোমিটার ঘুরে এসেছিল 25, তার মানে এইখান থেকে এটা কত? 10। তাহলে আমার বাড়ি থেকে কত কিলোমিটার দূরে আছে? 10 কিলোমিটার। আমার অ্যান্সার কি হবে? অপশান ডি, একদম সোজা অঙ্ক ছিল, অপশান ডি। তারপর দেখো কি বলেছে যে 11, কি বলেছে 11, ওটা অঙ্কটা দেখো একটু কঠিন ছিল, কি বলা আছে যে কোন দোকানদার কি অনুপাতে প্রতি কেজি, প্রতি 15 টাকা কেজির সাথে, মানে কি বলেছে 15 টাকা কিলো ডাল আর কি বলেছে 12 টাকা কিলো ডাল কি অনুপাতে মিশালে কত টাকা বিক্রি করেছে? 16 টাকা 50 পয়সা বিক্রি করলে তার 20% লাভ হবে। তার মানে কি এই যে 16 টাকা 50 পয়সা বিক্রি করছে এর মধ্যে তার কি 20% লাভ আছে। তাহলে আমি ক্রয় মূল্য যদি বাদ করি, 16 টাকা 50 পয়সা বিক্রি করছে, এটা তো বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত হবে? কম হবে নিশ্চয়ই। তাহলে 16 টাকা 50 পয়সা ইন্টু কত হবে? দেখো লাভ করছে মানে কি হবে যে 100 টাকায় জিনিসটা কত টাকায় বিক্রি করছে? 120 টাকায়। তাহলে ক্রয় মূল্য কত হবে? 100/120। তাহলে এটা কাটাকাটি করলে আমার কত আসবে? 13 টাকা 75 পয়সা। তাহলে আমরা এখানে কত পাচ্ছি? আমরা 13 টাকা 75 পয়সা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমরা যদি এইখান থেকে এটা বিয়োগ করি কত হবে? যেরকম আমরা করি, তারপর দেখো যদি আমরা দেখি এটা বিয়োগ করলে আমার, এটা অনুপাত করলে আমরা কত পাচ্ছি? দেখো এখানে আমার 15 আসছে, এখানে আমার 12 আসছে, মিডিলে আমার কত আসছে? 13 টাকা 75 পয়সা। তাহলে অনুপাত যদি আমরা বার করি তাহলে এখানে কত আসবে? 1.75। এখানে অনুপাত করলে কত আসবে যে 1.25। তাহলে আমরা 25 ভাগ করলে এখানে কত হবো? এখানে পাবো 7, আর এখানে অনুপাত কত হবো? 5। তাহলে 7:5 আমার অ্যান্সার কত হবে? 7:5 আমার অ্যান্সার কত হবে? 7:5 ছয়া ছিল অঙ্ক। চলো পরের অঙ্ক আমরা দেখবো। দেখো এর আগে আমরা কোনো অঙ্ক ছাড়লাম না, তারপর দেখো আমার এরপর কত হবে। দেখো এরপরে তোমাদের দিয়েছে যেটা 13 অঙ্ক, কি বলবো টোটাল অঙ্ক যদি আমরা দেখি, কি লেখা আছে? ABC একটা ত্রিভুজ বলা আছে, ABC একটা ত্রিভুজ। তারপর কি বলেছে, ও হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র, ও হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। তার মানে কি একটা পরিবৃত্ত এরকম ভাবে আঁকা হয়েছে এই ত্রিভুজটা, পরিবৃত্ত মানে বাক্যে বাইরে একটা এরকম ত্রিভুজ আঁকা হয়েছে। দেখো তারপরে কি বলা আছে, একটা পরিবৃত্তের, ও হচ্ছে কি বৃত্তের কেন্দ্র। তারপরে কি বলা আছে যে BAC এই কোণটা আমার কত দিয়ে আছে? 50 দিয়ে আছে। এই কোণটা কত? 50 দিয়ে আছে। তাহলে অ্যান্সার কে আছে? OBC মানে এই কোণটা আমার চাইছে। দেখো আমি যদি এই লাইনটা টানি দিই, তার মানে কি এইটাও একটা ব্যাসার্ধ, এইটাও একটা ব্যাসার্ধ, এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এইটা একটা ব্যাসার্ধ আর এইটা একটা ব্যাসার্ধ, তার মানে কি এই কোণটা এই দুটা বাহু সমান। তাহলে দুটা বাহু যদি সমান হয় এই কোণটার সাথে এই কোণটা সমান হবে, আবার এই কোণটা যদি 50 হয় আমরা কি জানি এই কোণটা কত হবে? এই কোণটা কত হবে? এ ডবল হয় আমরা জানি। তাহলে এটা যদি 100 হয় বাকি এই দুটো কোণ মিলে কত হবে? 80 হবে। টোটাল একটা ত্রিভুজে তিনটা কোণ কত? 180 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি একা 100 হয় এই দুটো মিলে কত হবে? 80 হবে। তার হাফ একটা কোণ হবে, দুই দিয়ে ভাগ করবে তাহলে কত হবে? একটা করে কোণ, এই কোণটা কত হবে? 40 হবে। তাহলে আমার অ্যান্সার কত হবে? অপশান সি। অ্যান্সার আমার কি হবে? অপশান, যারা 40 করেছে তারা ঠিক করেছো। চলো এরপরে আমরা যদি দেখি 15 অঙ্ক, একদম সোজা অঙ্ক আছে। দেখো 15 অঙ্ক কি বলা আছে, এ লেখা আছে, আই লেখা আছে। এ যদি আমি দেখি একে আছে, আই কততে আছে? GHI, আই আছে আমার 9, 1, 9। তারপরে পি আছে কত? 16 আছে। তারপরে যদি আমি দেখি ভি আছে 22। তারপরে যদি দেখি আবার কত আছে, এ আছে কত? এ যদি দেখি এ আছে আমার, আমি 27 হচ্ছে এটাকে, 26 তারপরে 27, আর এটা কত আছে? দেখো 27 পরে এটা আমি যদি ধরি, এরপরে আবার কত? হ্যাঁ ঠিক আছে, এটাকে আমি 1 ধরছি, এক আমি 1 ধরছি, আর এটাকে আবার 5 ধরছি। তাই দেখো এখানে কত বাড়ছে? 8 বাড়ছে। এখানে কত বাড়ছে? এখানে দেখো 7 বাড়ছে। আর এখানে কত বাড়ছে? 6 বাড়ছে। এখানে কত বাড়ছে? 5 বাড়ছে। 22 আর 5 27 হয়, 27 জন্য 1 হয়েছে, 26 পরে 1 ধরেছে। তারপরে 4 বাড়ছে, তার মানে 3 বাড়বে। এখানে কত হবে? 8। 8 কোন লেটারটা আছে আমাদের? 8 আছে আমার GH। তাহলে আমার অ্যান্সার কি হবে? অপশান এ হবে। ক্লিয়ার? তাহলে আমার কি হবে? অপশান এ হবে অ্যান্সার। তারপর দেখো তারপর একটা সোজা আছে, কি লেখা আছে যে PORTER
কে লেখা হয়েছে কি যে এম বি এন জেড কিউ তারপর হচ্ছে এন একদম সোজা আছে। তারপরে কি বলেছে যে আর ই পি ও আর টি। দেখো এইখানে দুটার মধ্যে কমন কি বলতো, এইখানে যে সংখ্যাগুলো যে লেটারগুলো এখানে ব্যবহার করা হয়েছে সেম লেটারগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তার মানে কি এই পি এর মান হচ্ছে এইটা, ও এর মান হচ্ছে তারপর একটা, আর এর মান হচ্ছে তারপর একটা। দেখো এখানে ডবল আর আছে এই জন্য দেখো এন এর ডবল এন ও আছে, ক্লিয়ার? তার মানে কি আমার জাস্ট বসাই দিলে হবে, আর এর জন্য আমার কোন কোডটা ব্যবহার ধরবো, আর এর হচ্ছে এন, তার মানে প্রথম আমার এন আসবে। তারপর ই আছে, ই এর কোড কোনটা কিউ, তার মানে কি হবে এন কিউ। তারপর পি এর কোড কোনটা পিউ প্রথমে মানে এম। তারপরে যদি আমরা দেখি ও এর কোড কোনটা ও সেকেন্ড মানে বি। তারপরে যদি আমরা দেখি আর, আর এর কোড কোনটা, আর হচ্ছে এন। আর তারপরে আমার টি, টি এর কোড কোনটা, টি এর কোড হচ্ছে জেড। তাহলে আমার এইটা যেটা অপশান আছে সেটা দেখবো, এন দি শুরু হয় জেড দি শেষ, তাই দেখবো এন কিউ এন কিউ। তারপরে কি আছে এম এন কিউ, না প্রথমের অপশানটা হবে নি, এন কিউ এম এইখানে আছে আর এখানে আছে। তারপরে দেখবো আমরা বি, তার মানে অপশান আমার ডি হবে অ্যান্সার, অপশান আমার ডি হবে অ্যান্সার, ক্লিয়ার? চলো এরপর যদি আমরা দেখি, তারপর দেখবো আমরা এটা, তারপর দেখো কি বলেছে যে অজয় আর অনিল একটি যৌথ ব্যবসায়, যৌথ ব্যবসায় কি করেছে যে অজয় 8,000 টাকা, অজয় কত টাকা দিছে 8,000 টাকা 8 মাসের জন্য দিছে, তারপরে বিনিয়োগ করে। এবং অনিল তারপরে কি বলেছে যে অনিল, অনিল কি করেছে আমাদের, অনিল বাকি 4 মাসের জন্য, অনিল কি বলেছে অনিল বাকি 4 মাসের জন্য টাকা নিয়োগ করে, বাকি 4 মাসের জন্য টাকা নিয়োগ করে। তাহলে বছরের অন্তে কি বলেছে অনিল, বছরের অন্তে অনিল যদি লাভাংশের 20% পায় তাহলে হচ্ছে কে কত টাকা বিনিয়োগ করেছিল। দেখো এটা হচ্ছে আমার অঙ্ক, একদম সোজা অঙ্ক, যদি আমরা দেখি কী করে হবে। দেখো অনিল কত টাকা লাভ পেয়েছে, লাভাংশের 20% মানে কি 4:1, 20% মানে কি 4:1। তাহলে দেখো অনিল কত টাকা পেয়েছে 1 টাকা, আর এই কত পেয়েছে অজয় কত পেয়েছে 4 টাকা। তাহলে দেখো অজয় কত টাকা দিছে 8,000 দিছে কত 8 মাসের জন্য, তাহলে ইনটু করলে কত হবে 8,864,000 হচ্ছে। দেখো এই 64,000 টাকা দিকে কত টাকা ভাগ পাচ্ছে 4 টাকা, আর 1 টাকার জন্য কত হবে দেখো, তাহলে 64,000 টাকা আমরা যদি দেখি 4 টাকা লাভের জন্য কত টাকা দিতে হচ্ছে 64,000 টাকা, তাহলে 1 টাকা লাভের জন্য কত দিতে হবে 64,000 × 4, 4×16=64, 16,000 টাকা। দেখো 16,000 টাকা আবার কমাসের জন্য দিছে 4 মাসের জন্য, তাহলে 1 মাসে কত টাকা দিতে হবে, তাহলে 16,000 × 4 মানে কত হবে 4,000 টাকা। আমার অ্যান্সার কি হবে 4,000, অ্যান্সার অনলি কত টাকা দিয়েছিল 4,000, অপশান ডি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার? চলো পরে আমরা দেখবো। দেখো পরে কি লেখা আছে, পরের অঙ্ক এক লাইনের অঙ্ক, একবারে হয়ে যাবে, কোনো কিছু করার দরকার নেই। কি বলেছে যে 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে কয়টি 1 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলক পাওয়া যাবে। দেখো 8³/1 যেটা হবে সেটা অ্যান্সার, 8³ মানে কত 512/1 মানে কত হবে 512 আমার অ্যান্সার হবে। এক লাইনের অঙ্ক কোথায় আছে, অপশান সি তে আছে আমার 512, ক্লিয়ার? তারপরে দেখো এটা কম্পিউটার থেকে দিলাম বলে দিচ্ছি, C++ কি, C++ হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অপশান ডি আমার অ্যান্সার হবে। তারপরে যদি আমরা দেখি, তারপরে এখানে আমাদের অঙ্ক আর নেই। দেখো তোমার সায়েন্সের যে কোশ্চেনগুলো সেগুলো আমি বলে দেবো, সায়েন্সের যে কোশ্চেনগুলো এসেছিলো। তারপরে দেখো যে 3 নম্বর আমি দেখি কি আছে, দেখো এটা একদম মিরারের অঙ্ক দিয়েছে, এইটা আমার কি বলেছে মিরার আমার কি হবে। দেখো আমি যদি দেখি আমার যেটা মিরারের নিয়ম কি, যেটা প্রথমে থাকে সেটা শেষে হয়ে যায়, মিরার নিয়ম কি যেটা লাস্টে সেটা প্রথমে হয়, তার মানে ই দিকে শুরু হবে। তার মানে দেখো ই টাইপের এইখানে দেখো ইটাকে সোজা হবেই লেখা আছে, তার মানে অপশান ডি তোমার হবে না কোনোভাবেই। তারপর যদি আমরা দেখি এইগুলোর মধ্যে কোনো একটা হবে, তারপরে আমি লাস্টের দিকে চেক করবো, এখানে কি আছে ই এফ এফ, তাহলে দেখো ই এইখানে আছে এফ আছে, আর এই একটা এফ দেখো সোজা হবে লেখা আছে, তার মানে অপশান এ আমার হবে না। তারপর দেখো এইখানে যদি আমরা দেখি, এইখানে দেখো ই তারপরে ভি দিয়ে আছে, মানে এই অপশানটা তোমার হবেই না, তাহলে আমার অপশান হবে কোনটা, অপশান বি, অ্যান্সার আমার কোনটা হবে অপশান বি, ক্লিয়ার? এইভাবে আমরা অপশান ইয়ে করে করতে পারি। চলো পরে আমরা দেখবো, এখানে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট 25 অঙ্ক কি বলেছে যে একটা হোস্টেলে কত 35 জন ছাত্র আছে, যদি ছাত্রের সংখ্যা আরও 7 জন বৃদ্ধি পায় তবে হোস্টেলে মেসের খরচ প্রতিদিন 42 টাকা করে বৃদ্ধি পায়, প্রতিদিন কটা করে বাড়ছে 42 টাকা করে বৃদ্ধি পায়, কিন্তু মাথাপিছু খরচের গড় 1 টাকা করে কমে যায়, মাথাপিছু খরচের গড় 1 টাকা করে কমে যায়, তাহলে প্রথম দিনে গড়ে কত টাকা খরচ হয়েছিল। দেখো
ভালো করে বোঝার চেষ্টা করো। একটা মেসে কত 35 জন ছানা ছিল, তাদের গড়ে কিছু টাকা খরচা হইতো, আমি মনে করছি এক্সট্রা খরচা হইতো। তারপরে কি বলেছে যে 7 জন যখন যোগ দিয়ে দিচ্ছে তাহলে কত হয়েছে এখন 42 জন, তার জন্য কত টাকা বেশি লাগছে, যে এক্স টাকা যেটা আমার লাগতো তার থেকে কত টাকা লাগছে প্লাস আবার 42 টাকা আমার লাগছে। তার মানে দেখো আমি এরকমভাবে লিখতে পারি যে প্রথমে কত টাকা গড়ে খরচা হইতো এক্স টাকা, তাহলে প্রথমে মোট কত টাকা খরচা হইতো 35x। দেখো প্রথমে কত টাকা খরচা হইতো 35x টাকা। তারপরে কি বলেছে যে 42 জন ছাত্র এটা, তাহলে 35x প্লাস 42 সমান আমি এরকম লিখতে পারি যে কত হবে 42 × x-1। x-1 কারণ দেখো প্রত্যেকে গড় খরচা কত 1 টাকা করে কমে গেছে, আর তার জন্য কি 42 টাকা বেশি খরচা হচ্ছে এটা যোগ দেওয়ার জন্য, তাহলে কত হবে যে 35x + 42 সমান আমি কি লিখতে পারি যে 42x - 42। তাহলে আমার কী পাচ্ছি দেখো এই টাইপে গেলে কত হবে 7x = 84। তাহলে x সমান আমার কত পাচ্ছি 7 12 12 পাচ্ছি। তাই দেখো আমার তাহলে মোট কত খরচ হবে 35 × 12, তার মানে কত হবে 35 × 12 মানে কত যে 420 টাকা। তাহলে আমার অ্যান্সার কত হবে 420 টাকা। আমার অ্যান্সার কত হবে 420 টাকা, অপশান এতে আছে। চলো পরে আমরা দেখবো এখানে কী লিখা আছে, 26 নম্বর কথা করে ইউনিকের অঙ্ক কি লিখা আছে যে কার্নিভোরাস টাইগার আর উলফ। কার্নিভোরাস মানে কি যারা মাংসাশী প্রাণীকে বলা হয়, কার্নিভোরাস মানে কি মাংসাশী প্রাণী। তাহলে কার্নিভোরাসের মধ্যে টাইগারও আসছে আর উলফও আসছে। সেমভাবে তাহলে দেখো প্লেয়ার মাস্টার আর ম্যানেজার, এইটা এইটা তো কোনোভাবে হবে না, এটা হবে না। ম্যাঙ্গো ব্যানানা ফ্রুট এইটা তিনটাই ফলের নাম দেখে এটা হবে না। তারপর দেখো ক্যাট কাউ আর মিল্ক এইটাও হবে না। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে স্টুডেন্ট। স্টুডেন্টের মধ্যে কী পড়ে, বয়েজও পড়ে আর গার্লসও থাকে। তার মানে অপশান সি আমার অ্যান্সার হবে, অপশান সি আমার অ্যান্সার হবে। চলো এরপরে যদি আমার দেখি, দেখো এরপরে দেখো 25 অঙ্ক থেকে একদম সোজা অঙ্ক দিয়ে আছে। কী চাইছে আমার যে দুই নাম্বারটার বিপরীতে কী নাম্বার আছে নির্ণয় কর। দেখো দুইয়ের বিপরীতে কী আছে, আমি যদি দেখি প্রথম ডাইসটা সেকেন্ড ডাইস এই 3 নম্বর ডাইসটা, ফার্স্ট আর থার্ডে আমি দেখবো শুধু, আর সেকেন্ড ডাইসটা আমার দরকার নেই। দেখো এখানে 1 আছে 4 আছে, এখানে কত আছে 1 আছে 4 আছে। তাহলে দেখো এখানে কত আছে 2 আছে আর 6 আছে, তার মানে কি 2-এর বিপরীতে 6 আছে। যদি দুটা সংখ্যা মিলে যায়, যে দুটা সংখ্যা দেখো এখানে 1 আর 4 আর এখানে 1 আর 4 মিলিয়েছে, তাহলে কি 2 আর 6 পরস্পর কী হবে বিপরীত হবে। ক্লিয়ার? তাহলে আমার অ্যান্সার কী হবে 2-এর বিপরীতে কী আছে 6 আছে, অপশান সি আমার অ্যান্সার হবে। তারপরে যদি আমরা দেখি এরকম সোজা অঙ্ক হয় তোমাদের আর হবে না, কী লিখা আছে ছটা সংখ্যার গড় দিয়েছে 17, তাহলে 6টা সংখ্যার মোট কত হবে কী হবে যে 6 × 17, তাহলে কত হবে 6 7 তো 102, আমার অ্যান্সার কত হবে অপশান বি। ক্লিয়ার? বাচ্চাদের মতো অঙ্ক দিয়েছে। চলো এরপরে যদি আমার দেখি, দেখো এখানে একটা সায়েন্সের কোশ্চেন দিয়েছে, আমি সায়েন্সের কোশ্চেনে বলে দিচ্ছি কী লিখা আছে ক্লোরোফিল, ক্লোরোফিলের মধ্যে নির্মিত কোন ধাতুটি বর্তমান, ক্লোরোফিলের মধ্যে পাওয়া যায় ম্যাগনেসিয়াম, ক্লোরোফিলের মধ্যে কী পাই ম্যাগনেসিয়াম পাওয়া যায়, Mg পাওয়া যায়। ক্লিয়ার? চলো এরপরে যদি আমরা দেখি কী বলেছে রিজনিংয়ের অঙ্ক, যে রবির জন্মদিন বুধবার, রবির জন্মদিনে কি বুধবার, গোপালের জন্মদিন রবির জন্মদিনে 50 দিন পরে, কতদিন পরে 50 দিন, তার মানে কী করবো 7 দিয়ে ভাগ করবো, 7 × 7 = 49, এক ভাগ শেষ থাকছে, তার মানে কী হবে গোপালের জন্মদিন কী হবে বুধবারের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে বৃহস্পতিবার হবে, অপশান আমার কী হবে অপশান সি আমার অ্যান্সার হবে। ক্লিয়ার? একদম সোজা অঙ্ক। 33 অঙ্ক কী বলা হয়েছে দেখো, যে কোনো ঘনকের প্রত্যেকটি বাহু যদি 10 করে কমান হয় তবে তার পার্শ্বদলের ক্ষেত্রফলে শতকরা কী পরিবর্তন হবে। দেখো একদম কমন কোশ্চেন, এই কোশ্চেনটা প্রায় পরীক্ষাতে আসে, 21% হবে, 10% কমা মানে কি 10 + 10 + কী হবে যে 10 × 10/100, এটা আমরা সবাই জানি, তার মানে কী হবে দেখো এইখানে আমরা যদি দেখি এখানে কী বলেছে কমেছে, তার মানে এটা মাইনাস এটা মাইনাস এটা মাইনাস মাইনাস কী হয়ে প্লাস হয়ে যাবে, তার মানে কী হবে যে -20 + 1, তার মানে কত হবে 19% আমার অ্যান্সার হবে। অ্যান্সার কত পার্সেন্ট হবে যে শতকরা কত কমবে 19%, আমার অ্যান্সার কী হবে 19%। ক্লিয়ার? চলো পরের অঙ্ক যদি আমার দেখি কী হবে, দেখো দেখো পরের অঙ্ক আমার যদি দেখি কী হবে, এরপরে আর এখানে আমাদের অঙ্ক কোথায় আছে দেখো কী বলা আছে যে একটা ত্রিভুজ দিয়ে আছে, কেমন ত্রিভুজ দিয়ে আছে, এটা সমকোণী ত্রিভুজ, এটা মানে কি এই কোণে 90 ডিগ্রি, তার মানে কি এটাকে আমার কী বলবো অতিভুজ বলবো, এটাকে আমার কী বলবো ভূমি বলবো, আর এটাকে আমার কী বলবো লম্ব বলবো। তারপরে দেখো কী বলা আছে যে নিচের ত্রিভুজটি এসি, এটার নাম দিয়ে আছে এ সি আর বি, এসি কত দিয়ে আছে 20 দিয়ে আছে, এই বাহুটা 20 দিয়ে আছে, তারপরে কী দিয়ে আছে এ বি এ বি এই অতিভুজটা আমার চাইছে, আর বিসি কত দিয়ে আছে বিসি আমার দিয়ে আছে যে 50 - x, তাহলে আমার কী জানি যে অতিভুজের স্কোয়ার মানে এক্স স্কোয়ার সমান আমার কী হবে 20² + কী হবে 50 - x² স্কোয়ার, একদম সোজা জিনিস। তাহলে যদি আমরা দেখি
তাহলে দেখো আমাদের কি হবে, দেখো তাহলে আমরা কি করতে পারি, এরপর আমার কি হবে যে এক্স স্কোয়ার সমান আমার কি হবে 20² মানে 400 প্লাস, এটা আমার সূত্রে ফেলতে হবে, তাহলে 50 মানে কত, যে 2500 মাইনাস এখানে কি হবে 2ab মানে 100x প্লাস কি হবে এক্স স্কোয়ার। তাহলে যদি আমরা দেখি কি পাচ্ছি, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটি যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি যে 2900 মাইনাস 100x সমান 0, তার মানে কি পাচ্ছি যে 100x সমান কত 2900, তাহলে x সমান আমরা কত পাচ্ছি 29, x সমান আমরা কত পাচ্ছি 29, তার মানে অ্যানসার কি হবে অপশন বি, আমার অ্যানসার হবে অপশন বি, তার মানে এই এবি বাহুটা কত হবে 29। ক্লিয়ার, একদম সোজা অঙ্ক ছিল। দেখো তারপরে কি বলা আছে, এরপরে যদি আমার পরের অঙ্ক দেখি, পরের অঙ্ক আমাদের সোজা আছে, দেখো এটা হয়ে গেল। যদি কারো কোনো ডাউট থাকে নিচে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, যদি কারো কোনো অঙ্কে প্রবলেম থাকে নিচে কমেন্ট করতে পারো। দেখো এখানে আমার কি লেখা আছে যে এই যে এত বড় সংখ্যাটা, এত বড় যে লেটারটা লেখা আছে, এই যে এর মধ্যে যে লেটারগুলো ব্যবহার করা হয়েছে এইগুলো নিয়ে নিচের কোনটা আমরা, কোন ওয়ার্ডটা আমরা করতে পারবো না। যদি আমরা দেখি টি, এখানেও টি আছে, এখানেও টি আছে, ই আছে, এখানেও, এখানেও দেখো ই আছে, এখানেও এন আছে, এস আছে, ই আছে, এখানে সবগুলো আছে, তার মানে এটাও হবে আমার এখানে অ্যান্সার কোনটা হবে। দেখো যদি আমরা অপশন সি এর দিকে তাকাই, অপশন সি দেখো ও আছে, অপশন সিতে কি আছে ও আছে, দেখো এই পুরো লেটারটার মধ্যে কোথাও ও নেই, তার মানে আমার অ্যান্সার কি হবে অপশন সি আমার অ্যান্সার হবে। ক্লিয়ার। তারপর দেখো যদি আমার পরে দেখি, পরে আমাদের কি আছে, দেখো পরে কি বলেছে 39 অঙ্ক, যে 15,000 টাকা 2 বছরে একই সরল সুদের হারে যৌগিক সুদে, সরল সুদ আর যৌগিক সুদের অন্তর কত বলা হয় 96 টাকা, মানে কি যে 15,000 টাকাটাকে আমি দু বছর সরল সুদের কোম্পানি জটিল সুদে যদি আমি খাটাই, তাহলে তাদের মধ্যে সুদের পার্থক্য কত হবে 96 টাকা। তাহলে আমার অ্যান্সার কি চাইছে যে সুদের হার কত। দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, যখন 15,000 টাকা আমি কোনো জমা রাখবো এক বছরের জন্যে, তখন সরল সুদেও আমার যে ইন্টারেস্টটা হবে আর কম্পাউন্ড সুদে বা জটিল সুদে একই ইন্টারেস্ট হবে, চেঞ্জ কোথায় হবে পরের বছর যে সুদটা আমি পাবো, ধরো আমি এখানে 100 টাকা সুদ পেলাম, সরল সুদে এখানে 100 টাকা পেলাম, পরের বছর চেঞ্জ কী হবে, এই 100 টাকা সুদের উপরে আবার সুদ পাবো আমরা জটিল সুদে। ক্লিয়ার। তার মানে কি এই যে 96 টাকাটা আমার পেয়েছি, এটা কি, এটা সুদের সুদটা, এটা কি আমার সুদের সুদ, এক বছরের সুদের সুদ। তার মানে দেখো এখানে আমাদের যদি কোন অপশানটা হবে, দেখো এখানে আমাদের অপশান হবে অপশান ডি আমার অ্যান্সার হবে। দেখো কী করে আমি বলে দিচ্ছি সোজা, এখানে কত আছে 15,000 টাকা, তার আমি 8% সুদে যদি 8% সুদে এক বছরে বার করি কত হবে, কাটি গেল তাহলে কত হবে 8×15=120, তার মানে কত পাচ্ছি 1200 টাকা। এই 1200 টাকার আমি যদি আবার 8% সুদে সুদ বার করি কত হচ্ছে, 2×8 কত হচ্ছে 96, দেখো 96 টাকা আমার হচ্ছে, তার মানে অ্যান্সার আমার কী হবে অপশান ডি হবে। ক্লিয়ার। চলো তারপরে যদি আমরা দেখি অঙ্কটা মুছে দিলাম, দেখো তারপরে কী আছে 42 অঙ্ক, ভালো করে দেখো দুটি সংখ্যার যোগফল কত দিয়ে আছে, মানে এক্স প্লাস ওয়াই সমান আমার কত দিয়ে আছে 27 দিয়ে আছে, দুটি সংখ্যার গুণফল কত দিয়েছে এক্স ইন্টু ওয়াই সমান কত লেখা আছে 182, তাহলে কী হবে ছোটো সংখ্যাটা কত হবে, দেখো এই অঙ্কটা একদম বাচ্চাদের মতো অঙ্ক দিয়েছিল, দুটো সংখ্যার যোগফল হচ্ছে 27, ছোটো সংখ্যা যাইছে। দেখো আমার অপশানে যদি তাকাই আমি, একটা হচ্ছে 16 আমার কোনোভাবে হবে ছোটো সংখ্যা, কারণ দেখো এই দুটা সংখ্যার যোগফল কত, দুটা সংখ্যার যোগফল কত 27, একটা সংখ্যা যদি 16 হয় আরেকটা কত হবে 11, তার মানে এই ছোটো সংখ্যাটা কত 11, তার মানে অপশান এ তো কোনোভাবে হবে না, এটা ছোটো সংখ্যা হবে না, 12 হতে পারে, যদি 12 তাহলে আরেকটা কত হবে 15, এই 12 15 গুণ করলে আমরা কত পাই 180 পাই, তার মানে এটা আমার হবে না, অপশান বিও আমার হবে না। তারপরে যদি আমি দেখি সি তো দেখো সি যদি আমি 14 নিই তাহলে ছোটো সংখ্যাটা কত হবে 13, তার মানে এটা তো হবে না, ছোটো সংখ্যা আমার 13 হচ্ছে, তার মানে এটাও হবে না, তার মানে আমার অ্যান্সার কত হবে অপশান ডি আমার অ্যান্সার হবে। দেখো আমরা অপশান চেক করে কত সহজে করতে পারছি। চলো তারপরে যদি আমরা দেখি 44 অঙ্ক, দেখো ভালো অঙ্ক দিয়েছে, দেখো কি বলা আছে যে একটা ব্যাগে 50 পয়সা কি কি আছে, একটা ব্যাগে আছে 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সার সংখ্যার অনুপাত কত, সংখ্যার অনুপাত 5, 8 আর 3, মোট টাকার পরিমাণ কত 144 টাকা, তাহলে 50 পয়সার কতগুলো কয়েল আছে, দেখো 50 পয়সার কতগুলো কয়েল আছে আমরা কী করে বার করবো, দেখো তাহলে আমরা দেখবো যে তাদের অনুপাত কত দিয়ে আছে 5, 8 আর 3, তার মানে কি যে 50 পয়সার কয়েল আছে 5টা, 25 পয়সার 8টা, আর 10 পয়সার হচ্ছে, 10 পয়সার হচ্ছে কত 3টে আছে। তাহলে দেখো আমরা টাকার অনুপাত যদি 5টা 50 পয়সা মানে কি 2টাকা 50 পয়সা, 2টাকা 50 পয়সা প্লাস 8টা 25 পয়সা মানে কি 2টাকা, 2টাকা মানে 200 পয়সা, আর 3টা 10 টাকা মানে কত 30 পয়সা, তার মানে যোগ করলে কত পাচ্ছি 4টাকা 80 পয়সা, 4টাকা 80 পয়সা। তাহলে দেখো 4টাকা 80 পয়সার মধ্যে কতগুলো কয়েল আছে,
যোগ করলে আমরা কত পাচ্ছি, 5 দিনে 8, 5 13 দিনে 16। তার মানে দেখো আমরা এরকম ভাবে বার করতে পারি যে এই এত পয়সার, এত পয়সার মধ্যে কয়েল আছে 16টা, এক পয়সার মধ্যে কত থাকবে 16/400, এটা আর কত দিয়ে আছে 144×100, কারণ আমার টাকাটাকে পয়সাই করতে হবে, তাহলে একটা শূন্য কাটি যাবে। তারপর দেখো যদি আমার কাটি কত হবে 3/16/48, আর এটা 3 দিয়ে কাটলে কত হবে যে 3×4=12, 2×3=24, তাহলে আমরা কত পাচ্ছি 480টা টোটাল কয়েল আছে। তাহলে 480টা কয়েলের মধ্যে কী অ্যান্সার আছে, 50 পয়সার কয়েল কটা আছে, দেখো 50 পয়সার কয়েল কটা আছে 5টা, 16টার মধ্যে কটা আছে 5টা আছে, তাহলে 480টার মধ্যে কত হবে ইন্টু, তাহলে কত পাচ্ছি 3/16/48, মানে 30×3=15, 150টা, তাহলে আমার অ্যান্সার কী হবে 150, এ অপশান এ আমার অ্যান্সার হবে 150টা, ক্লিয়ার। চলো তারপর দেখবো আমরা, এরপরে যদি আমরা দেখি এটা মুছে দিলাম, দেখো এখানে কী বলছে 47/46, যে নিচের ছবিটার মধ্যে কতগুলো ট্রায়াঙ্গেল আছে, দেখো এটা যদি আমরা দেখি, আমরা প্রথমে এই যে এই ছবিটা দেখো, এইটার দিকে এই যে এই ছবিটায় এরকম যদি ছবি থাকে, মানে কি কোনো ছবি যদি এরকম থাকে, এরকম এর মধ্যে কতগুলো ট্রায়াঙ্গেল থাকে 8টা থাকে, তার মানে কি এইখান থেকে এতটার মধ্যে কতগুলো পাবো 8টা পাবো, এইখানে একটা পাবো 9টা, এইখানে একটা 10টা। তারপর যদি আমরা দেখি এই টোটালটা একটা কটা হলো, টোটালটা একটা, তার মানে কি 10টা আর প্লাস একটা 11টা, এইখানে একটা পাচ্ছি 12টা, আর এইখানে একটা পাচ্ছি 13টা, তাহলে টোটাল কত পাচ্ছি 13টা, আমার অ্যান্সার কত হবে 13টা, অপশান সি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার। চলো এরপরে যদি আমরা দেখি, এরপরে আমার কিছু দিয়েছে, হ্যাঁ দিয়েছে, দেখো এখানে একটা ব্লাড রিলেশন দিয়েছে, কী বলেছে, এক ভদ্রমহিলা ভদ্রলোককে দেখিয়ে, এক ভদ্রমহিলা মানে একটা মেয়ে বলছে একটা লোককে দেখিয়ে যে উনার যে লোকটার, উনি আমার মানে হচ্ছে যে মহিলাটার কী বলেছে, আমার মায়ের, মহিলাটার মা, মহিলার মায়ের, মায়ের একমাত্র পুত্র, মায়ের একমাত্র পুত্র মানে কি আমার মহিলাটার ভাই, মহিলাটার ভাই, তাহলে কী বলেছে যে ভদ্রমহিলা ভদ্রলোকের কে হন, তাহলে ভদ্রমহিলাটা ভদ্রলোকটার কে হচ্ছে যে বোন হবে, তাহলে আমার অ্যান্সার কী হবে অপশান সি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার, এটা সোজা অঙ্ক ছিল। তারপর দেখো 48 অঙ্ক যদি আমরা দেখি কী দিয়েছে, একটা দিয়েছে ডিকশনারি থেকে, দেখো এখানে কী বলেছে যে তাহলে কোন শব্দটি মাঝখানে থাকবে, দেখো খুবই ইম্পর্টেন্ট, ভালো করে না দেখলে কিন্তু তোমরা ভুল করবে, দেখো প্রত্যেকটা জায়গার দিকে তাকাও, 4টা করে ওয়ার্ড প্রত্যেকটা সেম আছে, প্রত্যেকটা 4টা 5টা করে সেম আছে, প্রথম 5টা লেটার সবারই সেম আছে, তার মানে সবচেয়ে প্রথমে কোনটা থাকবে, এটা আমার 1 নম্বর থাকবে, এটা আমার কত থাকবে 1 নম্বরে। তারপর দেখো 5, এরপর আমার 6 নম্বরটা দেখবো, 6 নম্বরে এইখানে আর আছে, এইখানে ও আছে, এইখানেও কী আছে আর আছে, এইখানেও আর আছে, তার মানে ও প্রথমে আসে, ও কত আছে 15 আছে, আর কত আছে 18, তার মানে ডিকশনারি অনুযায়ী ও প্রথমে আসবে, তার মানে এইটা হচ্ছে 2 নম্বর আসবে, তাহলে আমার এটা হচ্ছে 2 নম্বরে। তারপর দেখবো আরের পরে আমরা চেক করবো, আরের পরে এখানে আই আছে, এইখানে কী আছে আরের পরে, এইখানে যদি আমরা ও আছে, তারপরে এইখানে কী আছে, এইখানে ও আছে, তার মানে আই প্রথমে আসে, আই আমার প্রথমে আসে, তার মানে আমার 3 নম্বর লেটার কোনটা হবে এইটা, তার মানে আমার অ্যান্সার কত হবে মিডিলে থাকা, মানে কি 3 নম্বর যেটা আছে সেটা মিডিলে আছে, তার মানে অ্যান্সার কোনটা হবে প্রথমেরটা, প্রথমেরটা আমার কোন অপশান আছে, অপশান বিতে আছে, ক্লিয়ার, সোজা ছিল অঙ্কটা। চলো পরে আমরা যদি দেখি, দেখো পরে কী দিয়েছে, দেখো পরে এটা যদি আমরা দেখি, এটা একটু কঠিন ছিল মানে অপশানগুলো তোমাদের উল্টা দিকে দেওয়া আছে, হিসাব মতো অপশানগুলো যেরকম ছবিটা আমরা যদি আঁকি, ছবিটা যদি আমরা কমপ্লিট করি, এরকম একটা লাইন পাবো, এরকম একটা লাইন পাবো, তারপরে কী পাবো যদি আমরা দেখি, তারপরে দেখো এরকম পাবো একটা, এটা আর একটা আমরা কী পাবো যে এরকম একটা পাবো, আর এইটা একটা পাবো, আর এইখানে কীরকম পাবো এরকম, তাহলে এটা যদি আমরা দেখি, এটা আমার কোথায় আছে, দেখো উল্টা হবে দিয়ে আছে, এটা যদি আমরা দেখি এই অপশানটা দেখো আমার হবে নি, এই অপশানটা আমার হবে নি, কেন হবে নি, কারণ দেখো এটা আমার সয়া সোজা এই চিহ্নটা আমার উপর দিকে আছে, কিন্তু দেখো এইটা আমার উপরেই লেখা আছে, কিন্তু আমার যখন ঘুরাবো এটা ঘুরবে এই দিকে, তার মানে এটা আমার হবে নি, এইগুলোর মধ্যে 3টার মধ্যে একটা আমার হবে, তাহলে দেখো এই অপশানটা আমি বাদ দিতে পারছি, কারণ এই যে এইখানে এইটা নেই। তারপর দেখো এইটা যদি আমরা দেখি, এই দেখো এইটা দেখো 3টা এক জায়গায় মিশেনি, দেখো আমার কি এই 3টা লাইন এক জায়গায় মিশেছে এইখানে, এটা আমার হবে না, তাহলে আমার কোন অপশানটা আছে অপশান ডি, আমার অ্যান্সার কী হবে অপশান ডি হবে, ক্লিয়ার, ভালো করে দেখবে নাহলে ভুল হয়ে যাবে। কিন্তু দেখো এখানে কত সরাসরি তোমাদের কোশ্চেন পড়েছে, মার্কিন উপরাষ্ট্রপতির নাম কি, কমলা হ্যারিস হবে, দেখো একদম রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছে। তারপরে দেখো আমরা যেটা দেখবো রিজেনিংয়ের কোশ্চেন, এখানে কী বলেছে, এখানে দেখো 14 তার স্কোয়ার করলে আমরা কত হবে 196, তার মানে এখানে কত হবে 11 স্কোয়ার, এখানে আমার কত হবে 11,
এখানে আমার কত হবে, এগারো হবে, এগারো স্কোয়ার। আর চোদ্দো আর এগারো গুণ করলে কত আছে, 154, ক্লিয়ার? তারপর দেখো কি বলিছে, এরপর দেখো আমাদের এইখানে দেখো একটা জাস্ট ইয়ে দিয়ে ত্রিকোণমিতির একটা অঙ্ক পড়েছে, সোজা অঙ্ক, কি লেখা আছে, এক্স ইন্টু টেন, টেন পঁয়তাল্লিশের মান কত হচ্ছে, টেন পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান ইন্টু, তারপর সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, সমান কি বলেছে, কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু ইন্টু টেন থ্রি ডিগ্রির মান হচ্ছে, টেন তিরিশের মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাই ওয়ান বাই এটা এটা কাটিয়ে যাবে, তাহলে আমরা কী পাচ্ছি যে এক্স বাই টু সমান ওয়ান বাই টু, তার মানে এই টুটা এই টুটে কাটছে, এক্স সমান কত পাচ্ছি ওয়ান, তাহলে আমার অ্যান্সার কত হবে, এক্স সমান ওয়ান, অপশান এতে আছে এক্স সমান ওয়ান, ক্লিয়ার? তারপর দেখো এরপর যদি আমার দেখি সাতান্নর অঙ্ক, দেখো সাতান্নর অঙ্ক যদি আমার দেখি, দেখো ছাপ্পান্নর কোশ্চেন কত সরাছিল, কি বলেছে যে গান্ধীজি কোথায় সভাপতি ছিল, দেখো বেলগাঁও হবে, কত সরাসরি কোশ্চেন পড়েছিল তোমাদের, দেখো এখানে কি বলেছে যে 48, দেখো একটা তারপর একটা হাফ হয়ে যাচ্ছে জাস্ট, আর কিছু না, তাহলে আমরা যদি দেখি এরকমভাবে করতে পারি, কিংবা আমি যদি এরকমভাবে করি যে 48 থেকে এখানে 96 হয়েছে, 96 ডবল এখানে কত হয়েছে 192, সেমভাবে এখানে 24 ডবল 48, 48 ডবল কত হবে 96, এখানে আমার কত হবে 96, তাহলে অ্যান্সার কোথায় আছে 96, অপশান সিতে আছে, অপশান সিতে, ক্লিয়ার? চলো পরে আমরা দেখবো, দেখো এইখানে কি বলেছে যে এখানে দেখো এটা তোমাদের সায়েন্সের কোশ্চেন পড়েছে, কি সিনেমায় হলে প্রজেক্টার কোন রূপে কোন লেন্স ব্যবহার করে, প্রজেক্টার আমরা যদি দেখি দেখি যে দেখো উত্তল লেন্স, অবতল লেন্স, আমরা যদি দেখি এখানে এখানে উত্তল লেন্স ব্যবহার করা হয়, ক্লিয়ার? তারপর দেখো যদি আমরা দেখি তিরিশের অঙ্ক, যে এক্স একটা কাজ, এক্স একটা কাজ কত দিনে, কুড়ি দিনে করে, আর বি একটা কাজ কতদিনে করছে, তিরিশ দিনে, তাহলে দুজনে একসাথে কত দিনে করবে, দেখো এদের লসাও কত হবে 60, তার মানে ই একদিনে কত কাজ করে 3, আর একদিনে 2, তার মানে টোটাল কাজ কত করবে যে 60/5, তার মানে কত হবে 12 দিন, টোটাল কতদিন লাগবে 12 দিন, আমার অপশান ডি হবে অ্যান্সার, ক্লিয়ার? তারপর দেখো এখান থেকে একটা ইয়ে পড়েছে, টেনি মানে হচ্ছে কি ক্ষুদ্র, বিগ মানে হচ্ছে বড়, টেবল মানে হচ্ছে এইটাও মানে হচ্ছে নগণ্য বা ক্ষুদ্র, স্মল মানে আমরা জানি ক্ষুদ্র, তার মানে এখানে অপোজিট কোনটা, এটা হচ্ছে অমিল, বিগটা হচ্ছে বড়, বাকি তিনটার মানে হচ্ছে ছোট, ক্লিয়ার? তাহলে আমার অ্যান্সার কী হবে, অপশান বি হবে। তারপর দেখি এলপিজি, এখানে সায়েন্সের কোশ্চেন বলে দিচ্ছি, এলপিজি হচ্ছে, এলপিজির মধ্যে থাকে প্রোপেন আর বিউটেন, অপশান সি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার? তারপরে দেখো কী বলে আছে যে বি ডি আর এফ, তার মানে কি 2 থেকে 4 হয়েছে, 4 থেকে 6 হয়েছে, 6 থেকে 8 হবে, 8 মানে এইচ হয় প্রথমে, তারপরে দেখো কী বলে আছে এম, তারপরে এন ও, তাহলে এখানে কী হবে, পি হবে, তারপরে এখানে কী লেখা আছে এক্স এক্স, তারপর এখানে ডাব্লিও ডাব্লিও, এখানে কী লেখা আছে ইউ, তার মানে এখানে ভি লেখায়, তার মানে এখানে কী আসবে ইউ হবে, তার মানে অপশান আমার কোনটা হবে, অপশান সি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার? তারপরে লেখা কী লেখা আছে, তারপরে দেখো যদি 65 আমরা দেখি কী লেখা আছে 3 6 11, তার মানে কি 3 থেকে 6 হয়েছে, 3 বাড়িছে, তারপরে 5 বাড়িছে, তারপরে 7 বাড়িছে, তার মানে 9 বাড়বে, তাহলে 18 আর 9 কত হবে 27 হবে, তারপরে এখানে দেখো এফ আছে, এফ মানে কত 6 6 থেকে 7 হয়েছে, 7 থেকে 9 হয়েছে, 9 থেকে কত হয়েছে 12 হয়েছে, 12 থেকে 16 হবে, 16 মানে কত, 16 মানে হচ্ছে তোমার পি, 16 মানে কত পি, তারপরে 27 পি যেটা আমার সেটা মানে অপশান বিতে আছে, ক্লিয়ার? তারপরে যদি আমরা দেখি দেখো এরপর আমাদের কোথায় আছে, দেখো এখানে একটা সায়েন্সের কোশ্চেন দিয়েছে, সায়েন্সের কোশ্চেন আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো সায়েন্সের কোশ্চেন এখানে কী দিয়েছে যে নিম্নলিখিত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়, গ্রন্থি, হৃদযন্ত্র, চক্ষু আর জরায়ু, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয় বলেছে, নিয়ন্ত্রিত নয় কোনটা হবে, গ্রন্থি হবে, ক্লিয়ার? গ্রন্থি হবে, বাকি সবগুলোই হবে। তারপর দেখো আমরা যদি দেখি যে এখানে একটা কী বলেছে লসাগু আর গোসাগু দিয়েছে, লসাগু কত দিয়েছে 315, গোসাগু কত দিয়েছে 7, বা একটা সংখ্যা কত 35, আমরা জানি দুটা সংখ্যা লসাগু ইনটু গোসাগু সমান, সংখ্যা দুটো গুণফল, তারা 5 7 35, এটা 5 দিয়ে কাটলে কত 5 6 30 63, আমার অ্যান্সার কত হবে 63, অপশান সি একদম সোজা অঙ্ক ছিল। তারপর দেখো কী বলে আছে যে 69 অঙ্ক যদি আমরা দেখি কত আছে, যে কোনো কোনো টাকা তার 1/7 বৃদ্ধি পায় 40 টাকা, এক মানে কোনো কী বলেছে কোনো টাকা 1/7 বৃদ্ধি বৃদ্ধি পেয়ে 40 টাকা হলে, তাহলে কী বলেছে মূল্যের পরিমাণ কত ছিল, মানে আগে কত ছিল, দেখো ধরো কোনো টাকা এক্স ছিল, 1/7 বাড়া মানে কি এক্স বাই 7 বাড়িছে, তাহলে এখন বাড়ি করে কত হয়েছে 8/7, তাহলে আগে কত ছিল আমরা যদি দেখি, তাহলে বাড়ার পরে কত হয়েছে এটা, এটা সমান 40, তাহলে এক্স সমান কত হবে যে 40 × 7/8, তাহলে 5, তাহলে কত হবে 35, তাহলে এক্স সমান আবার কত পাচ্ছি 35, তাহলে আমার অ্যান্সার কী হবে, অপশান বি হবে আমার অ্যান্সার, ক্লিয়ার? তারপর দেখো এখানে যদি দেখি আমার 35, 35 কী হবে 71 অঙ্ক, এ কী বলিছে
এ বিয়ের ভাই, ভালো করে এগিয়ে অঙ্কনে দেখাচ্ছে, এ হচ্ছে কি বলেছে, এ বিয়ের ভাই মানে কি, এ হচ্ছে একজন ছেলে, এটা আমরা বুঝতে পারলাম। তারপরে কি বলেছে, বি সি এর কন্যা, বি হচ্ছে সি এর, বিটা হচ্ছে সি এর, সি এর কন্যা মানে ই হচ্ছে মেয়ে, বি হচ্ছে মেয়ে। তারপরে কি বলেছে যে ডি হলো এ এর পিতা, এ এর পিতাকে ডি, তার মানে ই একজন ছেলে, তার মানে দেখো তার মানে কি, ই হচ্ছে মেয়ে মানে ইয়ের হচ্ছে মা, এ আর বি এর মা হচ্ছে সি আর বাবা হচ্ছে ডি। তাহলে অ্যান্সার কি চাইছে, তাহলে ডি, তাহলে সি ডি এর কে হয়, তাহলে ডি এর সি কে হবে, স্ত্রী হবে, তার মানে অপশান ডি এরকম সহজ হয়েছিল। দেখো এখানে কি সিন্ধু সভ্যতা উল্লেখযোগ্য বন্দর লোথাল হবে, একদম সোজা অঙ্ক দিয়েছিল। তারপরে দেখো কি বলেছে যে তিয়াত্তর, যদি আমরা দেখি তিয়াত্তর দেখো সোজা আছে, 117, তারপরে এরকম অঙ্ক হলে কেমন একটু ফাঁকা ফাঁকা দিয়ে তুলে নেবে, ঠিক আছে। তারপরে কত আছে, 5, তারপরে 12, তারপরে 8। দেখো এখানে প্রথমে কি লেখা আছে, এল, এল মানে কি, এল মানে হচ্ছে ভাগ, ভাগ লিখে দিলাম। তারপরে আমার কি আছে, কে, কে মানে মাইনাস, এম মানে কি, এম মানে প্লাস, আর ডি মানে ইনটু, এটা আমার অঙ্ক দিয়েছে, তাহলে আমার প্রথমে ভাগের কাজ হবে। তাহলে দুটো ভাগ করলে আমরা কী পাবো, দেখো ভাগ করলে হবে 3 3 9, 3 হবে, 3 9 27, মাইনাস এখানে আমরা কী পাচ্ছি যে 5 প্লাস, এটা কত, 8 12 96, তাহলে আমরা কত পাচ্ছি, এটা বিয়োগ করলে যে 34 প্লাস 96, যোগ করলে কত, 0, তারপরে হচ্ছে 4 9 4 13, 130, আমার অ্যান্সার কত হবে, অপশান সি, অপশান সি আমার অ্যান্সার হবে। দেখো তারপর দেখো এখানে সায়েন্সের একটা কোশ্চেন পড়েছিল, কী লিখা আছে যে লেন্সের ক্ষমতা কিসের এক, লেন্সের ক্ষমতা একক হচ্ছে ডায়োপ্টার, অপশান সি, লেন্সের এককের হচ্ছে ডায়োপ্টার হয়, ঠিক আছে। তারপর দেখো এরপর আমরা যদি দেখি, দেখো পরে এইটা যদি দেখি, এটা আমাদের রিজনিংয়ের অঙ্ক, এই রিজনিংটা দেখো আমি তোমাদেরকে সাইডে করে দিই, সেটা কী হবে, এসছে এ, তারপরে একটা ড্যাশ দিয়ে করি বি সি, তারপরে কী বলেছে আবার এখানে ড্যাশ, তারপরে দেখো এখানে আমার কী দিয়েছে, এখানে ড্যাশ, তারপরে কি বি সি ডি এ, তারপরে আবার ড্যাশ, তারপরে কি সি সি ডি, তারপরে ড্যাশ, তারপরে বি সি ডি, তারপরে ড্যাশ। তারপরে দেখো এখানে কী আছে, এখানে ডবল এ, ডবল এ বি সি ডি এরকম, এখানে একটা স্ল্যাব, তারপরে এখানে বি ডবল বি, এখানে একটা, তারপরে দেখো এ বি ডবল সি ডি এখানে একটা, তাহলে এখানে কী হবে, এ বি ডবল ডি, তার মানে দেখে প্রথমে ডবল এ হচ্ছে, পরে একটা ডবল বি, তারপরে ডবল সি, তারপরে একটা ডবল ডি, তার মানে দেখো আমার অ্যান্সার কোনটা হবে, এখানে আমরা কী পেয়েছি, এ পেয়েছি, এখানে আমরা কী পেয়েছি, বি পেয়েছি, এখানেও কী পেয়েছি, বি পেয়েছি, তারপরে দেখো এখানে আমরা কী পেয়েছি, এ পেয়েছি, আর এখানে কী পেয়েছি, ডি পেয়েছি, তার মানে অপশান কী থাকবে, এ বি বি, এ বি বি কোথায় আছে, আমরা যদি দেখি, দেখো এ বি, দেখো আমাদের কোথাও মনে হচ্ছে একটা ভুল হয়েছে, এ বি বি যদি আমরা দেখি আমাদের কোন অপশানটা আছে, দেখো আমি এখানে তোমাদের করে দিচ্ছি, তাহলে এখানে কী হবে, এখানে এ হবে, আর এখানে কী হবে, এখানে ডি হবে, তার মানে এখানে আবার একটা, এই যে এইটা আমি ধরে নিই, তার মানে কী হবে, এ ডি, এ ডি বি বি, এ ডি বি বি কোথায় আছে আমার, দেখো এ ডি বি বি, এ ডি, তার মানে অপশান সি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার। চলো এরপরে যদি আমরা দেখি, তারপর দেখো আমার এখানে আছে তোমার, দেখো এখানে দেখো কম্পিউটার থেকে এই কোশ্চেনটা তোমাদের আমি বলে দিচ্ছি, অপারেটিং সিস্টেম নয়, কোনটা অপারেটিং সিস্টেম নয়, উইন্ডো অপারেটিং সিস্টেম, এটা অপারেটিং সিস্টেম, এটাও আমার, ডস হচ্ছে অপারেটিং সিস্টেম নয়, ডস হচ্ছে অপারেটিং সিস্টেম নয়। তারপর যদি আমরা দেখি, দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা যদি আমরা দেখি, এখানে দেখো অঙ্কটা কীভাবে করবে, দেখো এখানে কটা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, তার মানে কী করবে, 9 9 9 × 6 প্লাস আমি কী করবো, এই 1 এর 7 প্লাস কী আছে, 2 এর 7 প্লাস কী আছে, 3 এর 7 প্লাস 4 এর 7 প্লাস কি, 5 এর 7 প্লাস 6 এর 7, তাহলে এই দুটো গুণ করলে আমরা কত পাচ্ছি, দেখো 9 6 9 54 6 9 54 4 কত পাচ্ছি আমরা, 6 9 54 4, হাতে রইল 5, তারপরে কী পাচ্ছি, 6 9 54 54 5 59, 9 হাতে রইল 5, 6 9 54 5 59, এটা এটা পাচ্ছি, প্লাস দেখো এই যে এই যে এই পার্টটা, এটা সবগুলো যোগ করলে আমরা কত হবো, দেখো 2 1 2 3 3 3 6 6 4 6 4 10 5 15 6 21, 21 তার মানে কী, প্লাস 21/7, তার মানে কত হচ্ছে, এখান থেকে আমার 3 পাচ্ছি, তার মানে এর সাথে আমার 3 যোগ করলে কত, 5 9 9 7, এইটা আমার অ্যান্সার হবে, 5 9 9 7, দেখো অপশান বিতে আমার আছে, অপশান বিতে আমার আছে, ক্লিয়ার। তারপরে দেখো আমার কী পাবো, দেখো এখানে কী বলা আছে যে ভারত কোন সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল, 2007 সালে, দেখো তারপরে কী বলেছে,
তারপর যদি আমরা দেখি যে 82 অঙ্ক কি দিয়েছে ম্যাথের অঙ্ক, দেখো যে এখানে কি দিয়েছে যে 710 টাকাকে এ বি সি এ এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর থেকে কি বলেছে এ বি এর থেকে এত টাকা বেশি পায়, তার মানে কি কে বেশি পাচ্ছে, এ বি এর থেকে 40 টাকা বেশি পাচ্ছে। আবার কি বলা আছে, আবার কি বলা আছে যে সি এর থেকে 30 টাকা বেশি পায়, আবার এ এর থেকে সি কত টাকা বেশি পাচ্ছে, যে এখানে যদি আমরা সি পাই তাহলে কত টাকা বেশি পাচ্ছে, 30 টাকা বেশি পাচ্ছে এ এর থেকে, ক্লিয়ার? তার মানে দেখো তাহলে অ্যান্সার কি চাইছে, সি কত টাকা পাবে, এবং কোটা ভালো করে বোঝার চেষ্টা করো, এ বি এর থেকে কত টাকা বেশি পাবে, 40 টাকা, তাহলে এ বি এর থেকে 40 টাকা বেশি পাচ্ছে, তাহলে বি যদি আবার সি কি বলতে চাইছে, সি এ এর থেকে, সি এ এর থেকে কত, 30 টাকা বেশি পায়, তার মানে সি এ বি এর, তার মানে বি এর থেকে কত টাকা বেশি পাচ্ছে, সি বি এর থেকে কত টাকা বেশি পাচ্ছে, 70 টাকা, বি এর থেকে কত টাকা বেশি পাচ্ছে, 70 টাকা, ক্লিয়ার? তার মানে দেখো এগুলো যোগ করলে আমরা কত পাচ্ছি, 110 টাকা, বি এর থেকে, বি এর থেকে সি, বি এর থেকে এ আর সি কত টাকা বেশি পাচ্ছে, 110 টাকা। তার মানে দেখো টোটাল কত টাকা ছিল, 710 টাকা, তার থেকে আমরা যদি 110 বিয়োগ করি কত হচ্ছে, 600 টাকা, 600 টাকা তিনজনের মধ্যে সমান সমান ভাগ করবো, তাহলে কত হচ্ছে, 200 টাকা, তার মানে বি কত টাকা পাবে, 200 টাকা, এ কত পাচ্ছে তার থেকে 40 টাকা বেশি, তার মানে এ কত পায়, 240 টাকা, সি কত টাকা পাবে, 270 টাকা, আর বি কত হচ্ছে এইটা, তার মানে এ পাচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, আর এটা হচ্ছে সি। আমার অ্যান্সার কি চাইছে যে সি কত টাকা পাবে, 270 টাকা, 270 টাকা পাচ্ছে হচ্ছে সি, ক্লিয়ার? চলো পরের অঙ্ক আমরা দেখবো। দেখো এখানে কি লেখা আছে যে মহিলা মা ইঞ্জিনিয়ার, এই নিচের কোন সম্পর্কটা হবে, দেখো এটা কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন, অপশন আমাদের হবে, অপশন বি কেন হবে বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে কি, প্রথমের এটা যদি আমি ধরি, দেখো প্রথমের এটা যদি আমি ধরি মা, প্রথমের এটা যদি ধরি মা, কারণ মা মহিলার মধ্যেই থাকবে, মহিলা ছাড়া তার মা হবে না, তাহলে মহিলা, এটা হচ্ছে মহিলার গ্রাফ। আর ইঞ্জিনিয়ার, কিছু ইঞ্জিনিয়ার মাও হতে পারে আর কিছু মহিলাও হতে পারে, বাদ বাকি কিছু ছেলেও হতে পারে, তার মানে এই সম্পর্কটা আমার হচ্ছে ঠিক আছে, ক্লিয়ার? চলো তারপরে আমরা দেখবো যে 85 অঙ্ক আমার কি বলেছে, যে কোন সংখ্যার 25%-এর সাথে, মানে এক্স 25% 25/100 প্লাস কি বলেছে 150-এর 30% এর সাথে এর যোগ করলে কত হবে, 75 পায়, তার মানে এটা কাটলে একটা শূন্য একটা শূন্য কাটছে, আর একটা শূন্য একটা শূন্য কাটছে, এখানে কাটলে 4/25 100, তার মানে এক্স বাই 4 প্লাস আমরা এখানে কত পাচ্ছি, 45 সমান কত, 75। তারপর দেখো আমরা এখানে কত পাচ্ছি যে এক্স সমান এক্স বাই 4 সমান, এটাই পাশে গেলে 30 হয়ে যাবে, তাহলে এক্স সমান আমার কত পাচ্ছি, 120, তাহলে অ্যান্সার আমার কত হবে, 120, 120 আমার কোথায় আছে, অপশান বিতে আছে, ক্লিয়ার? তারপর দেখো আমার পরে অঙ্ক কোথায় আছে, দেখো এরপরে যদি আমার অঙ্ক দেখি, এরপরে আমার অঙ্ক কোথায় পাবো, 88 পাবো। দেখো কি বলেছে যে কোনো একটি নলে জলধারায় 1/3 অংশ 3 মিনিটে খালি হয়, মানে 1/3 অংশ খালি হতে কত টাইম লাগছে, 3 মিনিট, তাহলে 1 অংশ খালি হতে কত টাইম লাগবে, 9 মিনিট, মানে পুরাটা খালি হতে কত টাইম লাগছে, 9 মিনিট, এইটা আমরা জানি, টোটাল খালি হতে কত টাইম লাগছে, 9 মিনিট, তাহলে কি বলেছে যে 7/2 মানে 7.5 মিনিটে ওই ট্যাঙ্কিটা কতটা খালি হবে, তাহলে যদি আমরা দেখবো এক লাইনে হয়ে যাবে, তাহলে উপরে কত লিখবো, 7.1/2, নিচে কত লিখবো, 9, তার মানে কত হবে, 7.1/2 মানে কত, 15/2 ইন্টু নিচে কত, 9, তাহলে কত পাচ্ছি, 15/2, এটা গুণ করলে 18, কাটলে কত হবে, 3/5 15/5 আর 3/6 18, মানে 5/6, 5/6 আমার অ্যান্সার হবে, কোথায় আছে, অপশান সিতে আছে, ক্লিয়ার? চলো এরপর আমরা দেখবো, দেখো এরপর আমার দিছে 89-এর একটা অঙ্ক দিছে, দেখো 89-এর একটা রিজনিং দিছে, কি লেখা আছে যে পি কিউ আর এস টি একটি বৃত্তাকার গোল টেবিল ঘিরে বসে আছে। দেখো এরকম অঙ্ক আমরা কী করে করবো, এটা গোল টেবিল ধরো দিয়ে আছে, কজন আছে, 5 জন আছে, তারপর কী লেখা আছে, আর পি এর ডান দিকে, পি এর ডান দিকে আর হচ্ছে কি, যদি আমি এখানে আর কে রাখি, আর হচ্ছে কি যে পি এর ডান দিকে, পি এর ডান দিক, পি এর ডান দিক মানে কি, যদি আমরা দেখি তার মানে পি নিশ্চয়ই কোন দিকে আছে, একটা কথা বলো, তাহলে পি এই পাশে আছে, পি, পি এর ডান দিকে হচ্ছে আর আছে, ক্লিয়ার? তারপর কি বলেছে, এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে বসে আছে, আর পি এর ডান দিকে এবং এবং এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে আছে, এস এর বাঁ দিক থেকে, মানে এখানে যদি আমি এস রাখি, ধরো আমি এখানে এস কে রাখলাম, এর মাঝে একজন আছে, সেকেন্ডে আছে, বাঁ দিক থেকে সেকেন্ডে কোথায় আছে, এখানে আছে আর, ক্লিয়ার? তারপরে কি বলা আছে যে টি পি এস এর মাঝখানে বসে নেই, টি টি পি আর এস এর মাঝখানে বসে নেই, মানে পি আর এস, পি এইখানে আছে আর এস এইখানে আছে, তার এদের মাঝে একজন আছে, তাহলে এদের মাঝে কে, টি নাই, তার মানে টি এইখানে আছে, তাহলে এইখানে বাকি একজন কে আছে,
ইউ এইখানে আছে, এই তো আমার সিম্পল জিনিস। তারপরে কি বলা আছে, অ্যান্সার কি চাইছে দেখো, এখানে আমার অ্যান্সার কি চাইছে, তাহলে আর এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে আছে, আর এর, আর আর কোথায় আছে, এইখানে আর এর বাঁ দিক থেকে, আর এর বাঁ দিক থেকে হচ্ছে, বাঁ দিক থেকে হচ্ছে কি বলেছে দ্বিতীয় স্থানে, আর এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কিউ আছে, তাহলে আমার অপশান বি হবে, অপশান বি আমার অ্যান্সার হবে। তারপর দেখো এখানে একটা সায়েন্সের কোশ্চেন আমরা ধরতে পারি, ক্লিয়ার হচ্ছে, কোন মাসে ডেঙ্গু রোগ ছড়ায় হচ্ছে, এডিস, অপশান বি আমার অ্যান্সার হবে, ক্লিয়ার। তারপর দেখো আমরা যদি দেখি, এরপর দেখো 92 আমার যে অঙ্কটা দিয়েছে কি দিয়েছে, 92 এর অঙ্ক, এ বি সি একটি যৌথ অংশীদারি কারবারে এ এ মূলধনের এক তৃতীয়াংশ দেয়, মানে টোটাল যে মূলধন তার একের থার্ড দিছে এ। তারপরে কি লেখা আছে যে বি দেন এ এবং সি এর মূলধনের সমান মূলধন, এ আর বি যত টাকা দিছে তার সমান দিছে কে, তার সমান দিছে, তার সমান দিছে কে, বি, তার মানে বি ধরো বি হাফ টাকা দিয়েছে আর বাকি টাকাটা কে দিছে, বাকি টাকা দিছে সি, বাকি টাকা কে দিছে, সি দিছে। তার মানে দেখো একটা কথা বোঝার চেষ্টা করো, টোটাল কত টাকা লাভ হয়েছে, টোটাল লাভ হয়েছে কত টাকা, টোটাল লাভ হয়েছে 900 টাকা, তো 900 টাকা লাভের মধ্যে বি কত টাকা পাবে, 450 টাকা, ক্লিয়ার। আর এ কত টাকা পাবে, এ টোটাল মূলধনে কত টাকা, কত মূলধন দিচ্ছে 1/3, তার মানে লাভেরও 1/3 পাবে, তার মানে 300 টাকা পাবে। তাহলে সি কত টাকা পাবে, সি পাবে 150 টাকা। তাহলে আমার অপশান কোনটা হবে, দেখো অপশান ডিতে আছে সি কত টাকা পাবে, 150 টাকা, অপশান সি, ক্লিয়ার। দেখো অঙ্কটা কিন্তু একটু কঠিন ছিল। তারপরে দেখো এরপরে যদি আমরা দেখি 94 অঙ্ক যদি আমরা দেখি, দেখো 94 অঙ্ক কী বলা আছে, দেখো 94 অঙ্ক যদি আমরা দেখি কী বলা আছে, যে দুটি সংখ্যার অনুপাত 5:8 এবং তাদের অন্তর কত লেখা আছে, তাদের অন্তর লেখা আছে 69 হলে বড় সংখ্যাটি কত, একদম সোজা অঙ্ক। তাদের দেখো আমরা অনুপাতের অন্তর কত পাচ্ছি, 3:5, তাহলে 3x সমান কত দেওয়া আছে, 6:9, তাহলে x সমান কত পাচ্ছি, 23। তাহলে আমাদের বড় কী চাইছে, যে বড় সংখ্যা, বড় সংখ্যা কত, 8x, তার মানে ইন্টু 8 করলে আমরা কত হবো, 3×8=24, হাতে রইল 2, 8×2=16, 2×18, তার মানে 184, আমার অ্যান্সার কত হবো, অপশান সি, অপশান সি, ক্লিয়ার। তারপর যদি আমরা দেখি, দেখো দেখো এরপর আমাদের একটা যেটা অঙ্কটা দিয়েছে 95 অঙ্ক যদি আমরা দেখি কী লেখা আছে, যে রিনার বয়স, রিনা যদি আমরা দেখি, এরপর আমাদের কত 95 এই অঙ্কটা যদি আমরা দেখি, দেখো 95 এই অঙ্কটা আমার একটু কনফিউশন আছে, এটা অ্যান্সার সম্ভবত অপশান সি হবে, তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে চলো। এরপরে যদি আমরা দেখি পরে আমাদের 97 অঙ্কটা যদি আমরা দেখি, যে পিতার কি বলেছে, যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, পিতার বয়স বর্তমান বয়স কি বলেছে, পুত্রের বয়সের 6 গুণ। তাহলে দেখো যদি আমরা দেখি, দেখো এখানে আমরা কি করতে পারি, যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, তাহলে পিতার বয়স, পুত্র যদি এক্স হয়, এটা হচ্ছে পুত্র, তাহলে পিতা হচ্ছে কত, পিতা হচ্ছে 6x, 6 গুণ। তারপরে কি বলেছে 6 বছর পরে, তার মানে কি 6 বছর পরে পুত্রের বয়স কত হবে, x+6, তার পিতা কত হবে 6x+6। তারপরে কি বলেছে, তখন পুত্রের বয়স 3 গুণ হয়, তাহলে পিতা তখন পুত্রের বয়সের 3 গুণ হয়, তাহলে পিতার বর্তমান বয়স কত, দেখো তাহলে পিতার বর্তমান বয়স আমরা কত ধরেছি, 6x, এটা আমাদেরকে বার করতে হবে। তাহলে শর্ত অনুযায়ী আমরা কি লিখতে পারি, যে x+6 একে আমরা 3 দিয়ে গুণ করলে আমরা কি পাবো, পিতা পাবো, পিতা কত 6x+6, তার মানে কত পাবো 3x+18 সমান আমরা কত পাচ্ছি 6x+6, তাহলে এর পাশে কত পাচ্ছি আমার 3x=24, x সমান আমরা কত পাচ্ছি 8, x সমান আমরা কত পাচ্ছি, দেখো সরি একটা এখানে আমাদের ভুল হয়েছে, x যদি এ পেজে যায় তাহলে 3x এখানে কোথাও 12 হবে, এখানে আমরা কোথাও 12, তার মানে x সমান কত পাচ্ছি 4 পাচ্ছি, x সমান যদি 4 পাই তাহলে আমার অ্যান্সার কী চাইছে, পিতার বর্তমান বয়স 6x মানে কত 24 বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে 24 বছর। দেখো অঙ্কের হিসেবে আমাদের ঠিক আছে, কিন্তু আমরা যদি দেখি পিতার 24 বছর বয়স, এটা আমাদের একটু অড লাগছে, কিন্তু আমাদের অঙ্ক হিসাবে ঠিক আছে, আমাদের অ্যান্সার কত হবে 24 বছর, ক্লিয়ার। তারপর দেখো একটা সায়েন্সের কোশ্চেন দিয়ে কী বলেছে, যে নিচের কোনটা এনার্জির একক নয়, দেখো এনার্জির একক আমরা যদি দেখি, এনার্জির একক পাস্কেল, আমাদের এনার্জির একক পাস্কেল হচ্ছে কি, প্রেশারের একক, প্রেশারের একক বা চাপের একক বলা হয় কি, ক্লিয়ার। বাকি এটা হচ্ছে তাপের একক, এটা হচ্ছে জুল, এগুলো আর গুলো সব এনার্জির একক, ঠিক আছে। বাকি এই এটা হচ্ছে পাস্কেল হচ্ছে আমাদের চাপের একক বা প্রেশারের একক, ক্লিয়ার। তারপর দেখো লাস্ট আমাদের অঙ্ক যেটা দেওয়া আছে, যদি আমরা দেখি, দেখো এখানে যদি আমরা দেখি যে এখানে কোন চিহ্ন, মানে এটার মধ্যে আমার কোনটা হলে আমার ঠিক হবে, 4, 5, 14 আর এখানে 6। দেখো যদি আমরা দেখি এখানে ভাগ, এখানে প্লাস, আমরা লাস্টের দিক থেকে করে করে যাবো, ঠিক আছে। তো লাস্টে আমি যদি দেখি এখানে মাইনাস বসে, এখানে মাইনাস, এখানে ইন্টু, এখানে
প্লাস আর এখানে হচ্ছে এখানে সমান, তার মানে কি এই পাঁচটা করলে আমার কত আসবে, ছয় আসবে। দেখো আমার করি করি, তাহলে এটা বিয়োগ করলে কত, এটা গুণ করলে কত হবে, ষোলো মাইনাস কুড়ি প্লাস চোদ্দ, তার মানে কত আসছে দেখো, যে এটা আমার আসছে তোমার যে মাইনাস চার মানে দশ আসছে, কিন্তু এখানে ছয় আসছে, তার মানে এটা আমার হবেনি। তারপর পরেরটা আমার নেক্সট অপশান চেক করবো কত আছে, ষোলো চার পাঁচ চোদ্দ আর ছয়, লাস্ট লাস্টের আগের অপশান, এই অপশানটা আমরা দেখবো কী আছে এখানে, যে ডিভাইডেড ইন্টু, তারপরে কী আছে সমান আর প্লাস, তার মানে এটা ভাগ করলে আমরা কত হব, চার চার ষোলো ইন্টু পাঁচ, তার মানে কত পাচ্ছি, কুড়ি পাচ্ছি। এই পাঁচটা আর সমান এই পাশে কত পাচ্ছি, চোদ্দ আর ছয় কুড়ি, তার মানে এটা আমার ঠিক আছে। তাহলে অ্যান্সার আমার কত হবে, অপশান সি আমার অ্যান্সার হবে। দেখো আমরা এক থেকে একশো পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল ম্যাথ প্লাস রিজনিং সব আমরা দেখে নিয়েছি। দেখো তোমার কার কত নাম্বার ঠিক হয়েছে তোমরা নিচে কমেন্ট করবে, যে তোমরা একশোর মধ্যে কার কত নাম্বার এসছে, কিংবা ম্যাথ রিজনিংয়ের কার কোনো যদি প্রবলেম থাকে নিচে তোমরা কমেন্ট করবে, আর তোমাদের স্কোরগুলো নিচে কমেন্ট করবে। পরে আমি তোমাদের কাট অফ কীরকম যাবে সব একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা অন করে নেবে, যদি কারো কোনো ডাউট থাকে নিচে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে আমি কমেন্ট সব করে দেবো, ক্লিয়ার। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।